একদিন লোকটি ফুটপাতে দাঁড়িয়ে বলছে 100 টাকার প্যান্ট নিন, 100 টাকা দাদা, আসুন আসুন। তখনই এই টাকলা লোকটি এলে দোকানদার বললো, দাদা প্যান্ট নিন 100 টাকা। টাকলা, আবে ছাড়, তোর কি আমাকে দেখে ভিখারি মনে হয় যে ফুটপাত থেকে প্যান্ট কিনবো? লোকটি, দাদা সারাদিনে একটাও প্যান্ট বিক্রি করতে পারিনি, বউ বাচ্চা না খেয়ে আছে বাড়িতে। টাকলা, সারাদিনে কত কামাস বলতো? দোকানদার, এই 200-300 টাকা হবে। টাকলা, কি বলছে ব্যানার্জি দেখো। আরে 200-300 টাকা তো আমার পকেট খরচা রে, চল হাট, বড় এসেছে প্যান্ট বিক্রি করতে। এই বলে দোকানদারকে ধাক্কা মেরে লোকটি চলে গেল। এরপর 5 বছর পর টাকলা লোকটি টি-শার্ট কিনতে এলো। ব্যানার্জি বললো, আরে দাদা দোকানটা অনেক বড়, জিনিসের মনে অনেক দাম হবে। টাকলা, চল গিয়ে জিজ্ঞেস তো করি। এই বলে দুজনে দোকানের ভেতরে ঢুকে একটা জামা নিয়ে দোকানদারকে ডাকলো। ডাকতেই দোকানদার ঘুরে তাকালো আর মুখটা দেখে চমকে গেল দুজনে। বললো, আরে ভাই তুমি আমাদের চিনতে পেরেছো? দোকানদার, হ্যাঁ দাদা চিনতে পেরেছি। টাকলা, ভাই এখন কত কামাও দিনে? দোকানদার, আপনাদের আশীর্বাদে দিনে 10-15 হাজার টাকা আমার রোজগার হয়, কিন্তু তাতে কি আছে, বেচি তো আমি কাপড়ই, আগে ফুটপাতে করতাম, এখন বড় দোকানে। শুনে লোক দুটো লজ্জায় পড়ে গেল।